টিভি একটা খুলছি হারার জন্য। স্যামসাং এর ছোট মোডের মধ্যে 55 ইঞ্চি, বেশি বড় না। যার টিভি হেই স্যাররে নিশ্চয়তা দিছিলাম যদি হয় স্যার 5,000 অথবা 10,000 টাকা বেশি বড় জোর খরচ করবো এটার পিছে। টিভিটায় বাড়ি খাইছিল, তাই সিকেবি লাইন শর্ট হয়ে গেছে, এই জন্য এটা সারতে বইয়ে গেছি। দেহি আরো এক বড় ভাইও আছে, কই লইয়ে বইয়ে দেহি সাইরে বাইরা ফালান যায় কিনা অল্প টাকার মধ্যে। তাই মুই সিকেবি ভোল্টেজটা অনেক চেক করতে রইলাম। কাজ মুই 5টার পরে স্টার্ট করছি, এটার পিছে মেলা টাইম দেওয়া লাগবে। সিকেবি শর্ট সারতে বইলে রাইতো পোয়াই যায় অনেক সময়। ছোট্ট 55 ইঞ্চি টিভি, বেশি বড় না, স্যামসাং। কাজ চলতেছে, দেখি কিরকম সাপোর্ট পাওয়া যায়। দিলাম লাইন দিয়া। আজকের অনেক ক্লান্ত, এই যে টিভি জাগার নিয়ে শক্তিও নাই গায়ে। থাকুক, সারার পরে দেখা মানে। এটার প্যানেল রিপেয়ার কাজ চলতেছে। সবই চেষ্টা চলতেছে, কিন্তু এই বোর্ডটাই খারাপ আছে, ভোল্টেজটা পারফেক্ট পাচ্ছি না। এই বোর্ডটায় একটু সমস্যা আছে, এই জন্য ভালোভাবে দেখতে হইব। অবশেষে এটার কাজ কমপ্লিট হইব, দেখাবো তখন সমস্যাটা কি। এটা পাইয়া লই, এরপরে দেখামো। এখন তো আমি এটার পিছনে সময় দেওয়া হচ্ছে। ও লাবু ভাই, হাই দেন না। আমাদের লাবু ভাই হাই দিয়ে দিল। ডিউটি শেষ, রাত বাজে 8:30। এখনো আমরা কাজ করতেছি। কি বলেন লাবু ভাই? দায়িত্ব দায়িত্ব ভাই, দায়িত্ব। দায়িত্ব কেমন দায়িত্ব? তো সকাল 7:30টায় উঠছি, স্টার্ট করছি কাজ। এখন তো আমি 8:30 বাজে রাত্র, এখনো চলতেছে, কাজের কোনো শেষ নাই। কাজ কাজ আর কাজ, কোনো সমস্যা নেই। অনলাইন ইউপিএস এটা রেডি। যদি এটা দিয়ে সার্ভার রুমের ব্যাকআপ চলবে। যদি ফ্যান চালাইতাম এই মেশিনটা দিয়ে, এত বড় মেশিন, তাহলে 30টা ফ্যানে লাইন দিতে পারতাম। 3.5K মেশিন, কাজ আছেই, কোনো ই নাই। আর বড় টিভিটা তো সেট আপ করা হয়ে গেছে, সেটা বসাই দিয়ে আসছি। আজকের আবার এইটা কাজ। সবাই দোয়া করবেন যাতে টিভিটা ঠিক করতে পারি। ওকে।